হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম মাই টু চ্যানেল। আজকের ভিডিওতে বন্ধুদের আমি শেখাবো কীভাবে তোমরা সিঙ্গেল ফেজ সাবমার্সিবল যে পাম্প হয়, সেই পাম্প কীভাবে ওয়্যারিং করবে তার একটা ডায়াগ্রাম এখানে অঙ্কন করেছি। একটা সিঙ্গেল ফেজ সাবমার্সিবল পাম্পের যে স্টার্টার হয় সেখানে কী কী জিনিস থাকে এবং কোনটা কীভাবে কাজ করে এবং কীভাবে কানেকশন করবে তোমরা, কী কী ফল্ট হলে কী কী সমস্যা দেখা দেয়, সমস্ত তথ্যই এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো এবং শেখাবো। তো ভিডিও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভিডিও শেষ পর্যন্ত দেখবে তোমরা, তাহলে অবশ্যই খুব সহজে তোমরা ওয়্যারিং করতে পারবে এবং সমস্যা সমাধান করতে পারবে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবে। যদি এই চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করবে এবং সমস্ত রকম ভিডিও পেতে অল নোটিফিকেশন চালু রাখবে। চলো তাহলে ভিডিওতে যাওয়া যাক। সিঙ্গেল ফেজ সাবমার্সিবল পাম্পে যে স্টার্টারে যেসব জিনিসগুলো থাকে, প্রথমত সেই সব জিনিসগুলো তোমাদেরকে আমি নাম এবং সেই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো, এখানে আমি একটি কানেকশান ওয়্যারিং করার জন্য এখানে আমি 5 পিনের একটা কানেক্টর নিয়েছি, যেখান থেকে ইনপুট এবং আউটপুট হবে সাপ্লাই। তো এখানে দেখো একটা কন্ট্যাক্টর নিয়েছি। এটা কন্ট্যাক্টর আছে 220 ভোল্ট, 220 ভোল্ট এসির। এর কয়েল হচ্ছে 220 ভোল্ট এসি। এই কন্ট্যাক্টরটা অপারেট হয় এবং এর মেন সাপ্লাইয়ের জন্য দেখো এখানে দুটো 4টে কানেক্টিং পয়েন্ট আছে, যেখানে দুটোই ইন হবে এবার দুটোই আউট হবে। তো এখানে দুটো ক্যাপাসিটার নিয়েছি আমরা মেন সাপ্লাই দেওয়ার জন্য, স্টার্টিং এবং রানিংয়ের জন্য মোটরের। এটা স্টার্টিং ক্যাপাসিটার সাইজে ছোটো হয় এবং রানিং যে ক্যাপাসিটার সেটা সাইজে বড় হয়। এখানে দেখো স্টপ এবং স্টার্ট করার জন্য, রান করার জন্য আমরা দুটো সুইচ নিয়েছি, এখানে পুশ সুইচ নিয়েছি। এখানে দেখো একটা এমসিবি নিয়েছি সিঙ্গেল পোলে। এখানে হচ্ছে ভোল্ট মিটার এবং অ্যাম্পিয়ার মিটার। এই যে আইটেমগুলো রয়েছে, এই আইটেমগুলোর সংমিশ্রণে আমাদের সাবমার্সিবল রানিং করা হয়ে থাকে। তো এবার আমি তোমাদেরকে কীভাবে ওয়্যারিং করবে সেই বিষয়ে তোমাদেরকে দেখাবো। দেখো, এখানে প্রথমত তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে 5টা অপশান এখানে রাইটিং করেছি। এখানে দেখো পি আছে, এন আছে, আর আছে, ওয়াই আছে, বি আছে। পি মানে হচ্ছে ফেজ, এন মানে হচ্ছে নিউট্রাল। এখান থেকে আমরা 220 ভোল্ট এসি আমরা ইনপুট করব। আর এই যে 3টে অপশান তোমরা দেখতে পাচ্ছ, আর, ওয়াই, বি। আর হচ্ছে রানিং, যে আমরা ওয়্যার নিয়ে আসবো কন্ট্রাক্টর থেকে, সেখানে এইখানে আউট হবে। এবং ওয়াই হচ্ছে স্টার্টিং এবং রানিংয়ের যে স্টার্টিং ওয়্যার, সেটা ওয়াইয়ে কানেক্ট করবে এবং বি হচ্ছে আমাদের যে নিউট্রাল আছে সেই নিউট্রালটা আমরা এখানে কানেক্ট করব। তো কীভাবে ওয়্যারিং করব তোমরা দেখতে থাকো। আমি প্রথমত এখানে ফেজ ওয়্যারিং, যেটা আমাদের যে কন্ট্রাক্টর, সেই ওয়্যারিংটা আমি এখানে কমপ্লিট করব। তারপরে মেন যে সাপ্লাই কীভাবে মোটরে কানেকশান করা হয়ে থাকে সেই বিষয়ে তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে আমি ফেজ ইনপুট করব। ইনপুট করার পর প্রথমত এই যে সিঙ্গেল ফেজ যে এমসিবি আছে সেখানে ইনপুট করব। এর আউটপুট থেকে ফেজ নিয়ে আমি ভোল্ট মিটার ইন করব এবং ভোল্ট মিটার থেকে আমরা অ্যাম্পিয়ার মিটারে ওয়্যার কানেক্ট করব। অ্যাম্পিয়ারের যে আউটপুট আছে সেখান থেকে ওয়্যার নিয়ে আমি এখানে দেখো স্টপ বোতামের যে ইন অপশান আছে সেখানে ইন করে দেবো। ইন করার পর দেখো স্টপ বোতামের যে আউটপুট আছে সেখান থেকে ফেজ নিয়ে রানিং কিংবা স্টার্ট যে সুইচ বোতাম আছে সেখানে আমি ইন করব এবং আউটপুট থেকে ওয়্যার নিয়ে আমি ডাইরেক্ট এই যে কন্ট্যাক্টর দেখতে পাচ্ছি, এই কন্ট্যাক্টরের ফেজে আমি ইনপুট করে দেবো। তাহলে কি হচ্ছে, কন্ট্যাক্টর আমার এই যে কন্ট্যাক্টর আমি অপারেট করব 220 ভোল্ট এসিতে। তো আমি এখানে ফেজ সাপ্লাই দিয়ে দিয়েছি। এবার যদি আমরা এই কন্ট্যাক্টরের নিউট্রাল এখান থেকে নিয়ে আমি যদি নিউট্রাল কয়েলের যে দ্বিতীয় যে পিন আছে সেখানে যদি ইনপুট করি, তাহলে এই কন্ট্যাক্টরে আমার ওয়্যারিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যদি এখানে দেখো এই ফেজ এমসিবি থেকে ভোল্ট মিটারে গেছে, ভোল্ট মিটার থেকে অ্যাম্পিয়ার মিটারে গেছে এবং অ্যাম্পিয়ারের যে মিটার আছে সেখান থেকে ফেজ ডাইরেক্ট আমাদের স্টপ বোতামে যাচ্ছে, স্টপ বোতাম থেকে আমাদের স্টার্ট বোতামে যাচ্ছে। তো স্টার্ট বোতামে এখানে আমরা যদি প্রেস করি, তাহলে স্টপ বোতাম বলতে এটা এনসি নর্মাল ক্লোজ থাকে, এখান থেকে সাপ্লাই আউট হয়ে স্টার্ট বোতামে যাবে, এটা এনও। এখানে স্টপ থাকে, মানে এখানে আমরা যদি প্রেস করি তাহলে সাপ্লাই
এই কন্ট্রাক্টরের যে ফেজ অপশান আছে সেখানে চলে আসবে এবং নিউট্রাল তো আমরা এখানে সংযোগ করেছি, তাহলে কন্ট্রাক্টর চালু হয়ে যাবে। কিন্তু চালু হলে কী হবে, আমরা এখানে এখনও হোল্ড করিনি। তো হোল্ড করার জন্য আমাদের এই যে স্টার্ট এবং স্টপ বোতামের যে আমরা এখানে কানেক্ট করেছি সেখান থেকে একটা ফেজ নিয়ে এই কন্ট্রাক্টরের যে এনও পয়েন্ট আছে সেখানে আমরা কানেক্ট করে দেবো এবং আউটপুট থেকে নিয়ে কয়েলে ইনপুট করে দেবো। তাহলে কী হবে, আমরা যখন এই স্টার্ট করব, স্টার্ট করলে সঙ্গে সঙ্গে কন্ট্রাক্টর হোল্ড হয়ে যাবে। কারণ স্টার্ট করার পর যখনই কন্ট্রাক্টর অপারেট হবে, অপারেট হলে এর যে এনও সেটা এনসিতে কনভার্ট হবে এবং এখান থেকে সাপ্লাই তখন কন্ট্রাক্টরের যে কয়েল ফেজ কানেকশান আছে সেখানে সাপ্লাই চলে যাবে এবং হোল্ড হয়ে থাকবে। এটা ছিল আমাদের যে কন্ট্রাক্টর, সেই কন্ট্রাক্টরে আমাদের ওয়ারিং যে ডায়াগ্রাম সেটা তোমাদেরকে দেখালাম। এবার দেখো, আমি যদি মোটরে সাপ্লাই দিই, মোটর আমাকে স্টার্ট এবং রান করাতে হবে, সেক্ষেত্রে দেখো কীভাবে কানেকশান তোমরা করবে। এখান থেকে দেখো আমি অ্যাম্পিয়ার যে মিটার আছে সেখান থেকে আমি সাপ্লাই নিয়ে এই স্টার্ট যে ক্যাপাসিটার আছে সেখানে ইন করব। স্টার্ট ক্যাপাসিটারে আউটপুট থেকে ওয়্যার নিয়ে আমি রানিং যে ক্যাপাসিটার আছে তার একটা পোলে আমি কানেক্ট করব। তাহলে এই স্টার্ট এবং রানিং যে ক্যাপাসিটার তা এটার মধ্যে সিরিজ হয়ে গেল এবং আউটপুট যে রানিংয়ের যে ক্যাপাসিটার আছে তার আউটপুট থেকে আমি ওয়্যার নিয়ে ডাইরেক্ট যে কন্ট্রাক্টরে একটি পিন আমি ইন করব। আর এখান থেকে দেখো আমরা যে সিরিজ করেছি, এই সিরিজের মাঝখান থেকে আমি একটা ওয়্যার নিয়ে স্টার্টিংয়ের জন্য কন্ট্রাক্টের দ্বিতীয় পোলে আমি ইনপুট করব। এবার দেখো, আমি যখনই এই কন্ট্রাক্টর অপারেট করব তখন এখান থেকে রানিং এবং স্টার্টিং যে ওয়্যার আছে সেই ওয়্যার, এখানে রানিং ওয়্যার আমি কানেক্টারে রানিং পয়েন্টে ইনপুট করে দেবো আর যে স্টার্টিংয়ের জন্য ওয়াই সেটা আমি ওয়াইয়ে ইনপুট করব। এবার দেখো এখানে আউট সাপ্লাই আউটের জন্য আমি কানেক্টারে ইনপুট করে দিয়েছি। এবার বাকি থাকলো কি, আমার এখানে মোটরে নিউট্রাল আমাকে সাপ্লাই দিতে হবে। তাহলে কী করতে হবে, এই যে নিউট্রাল সাপ্লাই আমি কয়েলে দিয়েছি, এখান থেকে সিরিজ করে আমি নিউট্রাল আউটপুট করে দেবো কানেক্টারে। তাহলে কি হবে, মোটরে আমাদের কমন এই ওয়াই বলতে স্টার্টিংয়ে যে কমন আছে সেই কমন, রানিং এবং নিউট্রাল আমাদের মোটরে সাপ্লাই চলে যাবে এবং মোটর চলতে থাকবে। তো এবার দেখো এখানে দেখো ভোল্ট মিটারের জন্য আমাদের এখানে নিউট্রাল ইনপুট করতে হবে। তাহলে এই যে নিউট্রাল আমরা এখান থেকে একটি ওয়্যার নিয়ে ভোল্ট মিটারে একটি পোলে ইনপুট করে দেবো। তাহলে এখানে ভোল্ট মিটার শো করবে কতটা ভোল্টেজ আছে সিঙ্গেল ফেজ, 220 হোক 230 বাড়া কমা যখন করবে তখন শো করবে। তো এবার দেখো এই যে স্টার্ট এবং স্টপ করার পর এখানে আমি যদি মনে করি কোনো ইন্ডিকেটার আমি রাখতে চাই, সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে যদি স্টার্ট করি, এই যে স্টার্টের যে আউটপুট যে সাপ্লাই আছে এখান থেকে আমি ইন্ডিকেটারে আমি সাপ্লাই দিতে দেবো এবং এই ভোল্ট মিটার থেকে আমি নিউট্রাল নিয়ে ইন্ডিকেটারে দিয়ে দেবো। তাহলে কী হবে, আমরা যখন স্টার্ট করছি সাবমার্সিবল মোটর যখন স্টার্ট করবো তখন সঙ্গে সঙ্গে এই ইন্ডিকেটারে জ্বলতে থাকবে। তাহলে আমরা বুঝবো যে মোটর চলছে এবং যখন স্টপ করবো এই ইন্ডিকেটার বন্ধ হয়ে যাবে। তো এইভাবে ওয়্যারিং করতে হবে। আর এই যে এমসিবিতে আমরা সাপ্লাই দিচ্ছি, এমসিবি যখনই আমরা ডাউন করে দেবো তখন আর অপারেট হবে না এই স্টার্টার। তো তোমাদেরকে আমি খুব সহজে বোঝাতে পেরেছি কীভাবে তোমরা সিঙ্গেল ফেজ সাবমার্সিবল যে পাম্প আছে সেটা কীভাবে ওয়্যারিং করবে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে দুটো ক্যাপাসিটার তোমরা দেখতে পাচ্ছ, মোটর অনেক সময় কী হয়, আমরা স্টার্ট করি, স্টার্ট করার সাথে সাথে দেখা যাচ্ছে কন্ট্রাক্টর অপারেট হচ্ছে কিন্তু মোটর চালু হচ্ছে না এবং জল উঠছে না। সেক্ষেত্রে দেখতে হবে যে আমাদের মোটরে ঠিকঠাক সাপ্লাই, মেন সাপ্লাই এই যে রানিং এবং কমন এবং যে নিউট্রাল আছে সেই সাপ্লাই ঠিকঠাক যাচ্ছে কিনা। যদি কোনো একটা এই ক্যাপাসিটার ডাউন হয়, দেখা যাচ্ছে স্টার্টিংয়ে ক্যাপাসিটার যে রেটিং থাকে হয়তো 50 এমএফডি থাকে, হয়তো এটা ডাউন হয়ে 25 এমএফডি হয়ে গেছে, কিংবা আমাদের এটা 150 থেকে 250 এমএফডি রানিং ক্যাপাসিটার হয়ে থাকে। যদি ডাউন হয় সেক্ষেত্রে
সাপ্লাই আমাদের মোটর পর্যন্ত পৌঁছায় না, সেক্ষেত্রে আমাদের মোটর রানিং হয় না। তার জন্য আমাদের এই ক্যাপাসিটি আবার নেক্সট টাইম চেঞ্জ করতে হয়, চেঞ্জ করে আবার আমাদের পুনরায় মোটর রান করতে হয়। তো এই ছিল ছোট্ট ভিডিওতে, আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর এইরকম ভিডিও পেতে তোমরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এবং নেক্সট টাইম আরও ভিডিও পেতে অল নোটিফিকেশন চালু রাখবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা করব। তোমরা সুস্থ থেকে ভালো থেকো।